তোমারে যে চাহিয়াছে ভুলে একদিন, সে জানে তোমারে ভোলা কি কঠিন। অর্থাৎ একজন মানুষকে সত্যিকারে ভালোবাসলে তাকে ভুলে যাওয়া কখনোই সম্ভব না। শাকিব খান অপু বিশ্বাসকে ভালোবেসে বিয়ে করেছিলেন, আর তাই তো বুবলিকে বিয়ে করলেও প্রথম স্ত্রী অপু বিশ্বাসকে ভুলতে পারছেন না। এখন প্রায়শই শাকিব খান অপু বিশ্বাসের প্রশংসা করেন, অপু বিশ্বাস দিন দিন সুন্দরী হয়ে যাচ্ছে, এমনটাই বলেছেন শাকিব খান। চলুন বিস্তারিত দেখে আসি প্রতিবেদন থেকে। অপু বিশ্বাস দিন দিন সুন্দরী হয়ে যাচ্ছে, এমনটাই জানালেন এবার শাকিব খান। আমার ভালোবাসা থাকবেই, এট লিস্ট। অপু বিশ্বাস আগেও সুন্দর ছিলেন, বর্তমানে নাকি অপু বিশ্বাস আগের থেকে অনেক সুন্দর হয়েছেন, এই বিষয়টি জানালেন শাকিব খান। যেহেতু শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাস, তাই শাকিব খান অপু বিশ্বাসকে ভালো করেই চিনেন এবং জানেন। আবার আমরা অনেকেই জানি শাকিব খান অপু বিশ্বাসকে ছাড়াও আরো একজনকে বিয়ে করেছেন, যার নাম বুবলি। কিছুদিন আগেও নতুন করে বুবলিকে নিয়ে কটূক্তি করে আলোচনা সমালোচনায় চলে এসেছিলেন সোশ্যাল মিডিয়াতে। তবে নতুন করে আবারও শাকিব খান সমালোচনায় চলে আসেন একটি স্ট্যাটাস দিয়ে, যে স্ট্যাটাসে বলা হয়েছে অপু বিশ্বাস নাকি আগে থেকে অনেক সুন্দর হয়ে গিয়েছে। এই স্ট্যাটাসটি মূলত শাকিব খানের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে দেয়া হয়নি, আনঅফিসিয়াল একটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেয়া হয়েছে। মানে শাকিব খানের ভক্তরা এই কাজটি করেছেন, শাকিব খান নিজে এমন পোস্ট দেননি, তবে বিষয়টি বেশ উপভোগ করেছেন শাকিব অপুর ভক্তরা। কেউ কেউ তো আবার বিশ্বাসও করে নিয়েছেন যে অপু বিশ্বাসকে সুন্দরী বলেছেন শাকিব খান। তবে এটি নিছকই মজার ছলে কাণ্ডটি ঘটিয়েছেন শাকিব ও অপুর ভক্তরা। তো ভিউয়ার্স, বিনোদন জগতের যাবতীয় লেটেস্ট আপডেট ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, এখনকার মতো এ পর্যন্তই। প্রতিদিন এমন নতুন নতুন ভিডিও পেতে পেজে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।